আজকে আমরা আপনাদেরকে দেখাবো সাইড বাই সাইড 566 RDGD ব্ল্যাক মডেলের ইকো প্লাজের একটি ফ্রিজের রিভিউ। সেই ফ্রিজের দাম হচ্ছে 85,900 টাকা। এটি একটি নন ফ্রস্ট ফ্রিজ এবং এটিতে গ্যাস ইউজ করা হয়েছে R600A। এর ডান পাশে রয়েছে ডিপ সেকশন এবং এর ক্যাপাসিটি হচ্ছে ডিপ সেকশনে 216 লিটার। তো এর বিভিন্ন কম্পার্টমেন্টে ভাগ করা রয়েছে এবং এর ডোর যে রয়েছে এই দরজাটাতে হচ্ছে ডাবল এক্সেল সিস্টেমের হচ্ছে জায়গা রয়েছে, বিভিন্ন কৌটা বিভিন্ন কিছু রাখা যাবে। ওকে, এবং এর বাম দিকে যদি আপনারা একটু লক্ষ্য করেন তো সেই ক্ষেত্রে বাম দিকে রয়েছে নর্মাল সেকশন যার ক্যাপাসিটি হচ্ছে 350 লিটার। ঠিক আছে, এবং এটাতে রয়েছে মাল্টি এয়ার ফ্লো সিস্টেম যার মাধ্যমে ঠান্ডা বাতাস প্রবাহিত হবে প্রত্যেকটা সেকশনে এবং খাবারগুলো কিন্তু সতেজ থাকবে। ঠিক আছে, এবং অ্যান্টি ব্যাকটেরিয়া সিস্টেমও রয়েছে। আপনারা যারা শাকসবজি বাজার থেকে কিনে নিয়ে আসেন ব্যাকটেরিয়া থাকতে পারে, সো সেইটাও এখানে রিমুভ হয়ে যাবে। ওকে, এবং ডোর সেকশনে অনেক ভালো স্পেস রয়েছে। ওকে, এবং আরেকটা কথা, এখানে কিন্তু টাচ প্যানেল রয়েছে যার মাধ্যমে আপনি হচ্ছে ফ্রিজটি সুন্দর করে কন্ট্রোল করতে পারবেন এবং এটিতে 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে। আপনারা চাইলে ফ্রিজটি কিনতে পারেন, খুব ভালো একটা ফ্রিজ। তো অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।